এটা আপনাদেরকে বলছি। আগামী বসন্তে বুক ভরা গান নিয়ে আসবো আবার সবার কাছে, আসবো আমি। আগামী বসন্তে বুক ভরা গান নিয়ে আসবো আবার সবার কাছে, আসবো আমি। নয়তো কোনো হলুদ ঘ্রাণে, নয়তো কোনো হলুদ ঘ্রাণে মাঠ ভরা ধান নিয়ে আসবো আবার সবার কাছে, আসবো আমি, আসবো আবার সবার কাছে। কে বলেছে আসবো না আর, নদীর শাখটা বয়ে পার। আবার আসবো আমি, আমের বলে রই মন কাড়া ঘ্রাণ নিয়ে আসবো আবার সবার কাছে, আসবো আমি, আসবো আবার সবার কাছে। তোমাদের উঠোনে ওই যেখানে চড়ুই পাখিরা এসে খুদ খুঁটে খায়, সেখানে আসবো ফিরে তোমাদেরই চেনা শব্দ তুলে দুটি পায়ে। তোমাদের উঠোনে ওই যেখানে চড়ুই পাখিরা এসে খুদ খুঁটে খায়, সেখানে আসবো ফিরে তোমাদেরই চেনা শব্দ তুলে দুটি পায়ে। কে বলেছে আসবো না আর, নদীর শাখটা হয়ে পার। আবার আসবো আমি, আমের বলে রই মন কাড়া ঘ্রাণ নিয়ে আসবো আবার সবার কাছে। আগামী বসন্তে বুক ভরা গান নিয়ে আসবো আবার সবার কাছে, আসবো আমি। নয়তো কোনো হলুদ ঘ্রাণে, নয়তো কোনো
আসবো আমি, আসবো আবার সবার কাছে, আসবো আমি। সং বলুন, গীত বলুন বা সঙ্গীত বলুন, কণ্ঠ দিয়ে গাইবার শিল্প বটে, তবে তার চেয়ে অনেক বেশি হৃদয় দিয়ে গাইবার শিল্প। আর সেইখানেই নির্মলা মিশ্র সার্থক। শুধু এই বসন্ত নয়, প্রতি বসন্তে উনি ফিরে ফিরে আসুন নতুন যৌবনের দূত হয়ে, বারবার আমাদের মন রাঙিয়ে দিয়ে যান। ঠিক কথা। তাই জন্য প্রথমে এসে বলেছিলেন যে গলা খারাপ, আমরা কি তা আদৌ বুঝলাম? গান হয়ে উঠলো প্রাণের গান, আমাদের সবাইকে ছুঁয়ে গেল কিনা বলুন? একবার জোরে হাততালি দিয়ে বুঝিয়ে দিন তো দিদি কতটা। ধন্যবাদ। এই হাততালি ছিল শিল্পীর জন্য। এর পরের বার যিনি আসতে চলেছেন তার জন্যও কিন্তু একই রকম করতালি আমি আশা করছি। কে আসতে চলেছেন? যিনি আসতে চলেছেন, সেই কথাটা সত্যি কিনা জানি না, পাইলে দর্শনধারী পিছে গুণ বিচারি, কিন্তু আমি ছেলে হয়েও আমি এই কথা নির্দ্বিধায় বলতে পারি যে আমার ছোটবেলা থেকে হার্ট থ্রব তো তিনি বটে। আর সেই মন্দ্র কণ্ঠে এসে তিনি যখন উচ্চারণ করবেন কবিতা, তখন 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 এক অদ্ভুত মুগ্ধতা বোধে আক্রান্ত না হয়ে কোনো উপায় নেই। মঞ্চে আসছেন সৌমিত্র চট্টোপাধ্যায়। প্রথমে রবীন্দ্রনাথের শেষ বসন্ত। আজিকার দিন না ফুরাতে, হবে মোর এ আশা পুরাতে, শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে। তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারংবার, তাহারি একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার। বেলা কবে গিয়াছে বৃথায়, এতকাল ভুলেছিনু তাই, হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যালোকে, আমার সময় আর নাই। তাই আমি একে একে গণিতেছি কৃপণের সম, ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম। ভয় রাখিও না তুমি মনে, তোমার বিকচ ফুলবনে দেরি করিব না মিছে, ফিরে চাহিব না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে। চাব না তোমার চোখে আঁখি জল পাব আশা করি, রাখিবারে চিরদিন স্মৃতিরে করুণা রসে ভরি। ফিরিয়া যেও না, শোনো শোনো, সূর্য অস্ত যায়নি এখনো, সময় রয়েছে বাকি, সময়ের দিতে ফাঁকি, ভাবনা রেখো না মনে কোনো। পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝলুক তোমার কালো কেশে, হাসিও মধুর উচ্চ হাসে, অকারণ নির্মম উল্লাসে, বন সরসীর তীরে ভীরু কাঠ বিড়ালিরে সহসা চকিত করো ত্রাসে। ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করায় স্মরণ, দিব না মন্থর করি ওই তব চঞ্চল চরণ। তারপরে যেও তুমি চলে, ঝরা পাতা দ্রুত পদে দোলে, নিড়ে ফেরা পাখি যাবে, অস্ফুট কাকলি রবে, দিনান্তেরে ক্ষুব্ধ করি তোলে। বেণুবন ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে, মিলাইবে গোধূলির বাঁশরীর সর্বশেষ সুরে। রাত্রি যবে হবে অন্ধকার, বাতায়নে বসিও তোমার, সব ছেড়ে যাব প্রিয়ে সম্মুখের পথ দিয়ে, ফিরে দেখা হবে না তো আর। ফেলে দিও ভোরে গাঁথা ম্লান মল্লিকার মালাখানি, সেই হবে স্পর্শ তব, সেই হবে বিদায়ের বাণী। আরেকটি কবিতা সুভাষ মুখোপাধ্যায়ের, ফুল ফুটুক না ফুটুক। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, শান বাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ
কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত। আলোর চোখে কালো ঠুলি পরিয়ে, তারপর খুলে, মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে, তারপর তুলে, যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। গায়ে হলুদ দেয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হরবোলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত, তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো। লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এগুলির এক কালো কুচ্ছিত আইবুড়ো মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এইসব ৭-৫ ভাবছিল। ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসলো আমরণ, পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি। তারপর দড়াম করে দরজা বন্ধ হওয়ার শব্দ। অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে। বসন্তোৎসবের কথা হচ্ছে, হরি খেলার কথা হচ্ছে, আর শ্রী রাধিকা আসবেন না তাই কখনো হয়? মণিপুরে 6 দিন ধরে হোলি চলে, আর আগেকার দিনে 6 দিন ধরে কৃষ্ণ গোপিনীদের সঙ্গে হোলি খেলতেন, 7ম দিনে হোলি খেলতেন শ্রী রাধার সঙ্গে। আর সেই দিন গোপিনীরা সারা বছর ধরে যে বংশদণ্ডটিতে তেল মাখিয়ে শক্ত করে রাখতেন, সেইটা দিয়ে কৃষ্ণর মাথায় মারতেন। সে কৃষ্ণ নেই, সে রাধিকাও নেই। তবে আমাদের সঙ্গে আছেন আমাদের আজকের পরবর্তী শিল্পী শ্রী রাধা বন্দ্যোপাধ্যায়। ও পলাশ, ও শিমুল, কেন এমন মোর রাঙালে? জানি না, জানি না, আমার এ ঘুম কেন ভাঙালে? ও পলাশ, ও শিমুল, কেন এমন মোর রাঙালে? জানি না, জানি না, আমার এ ঘুম কেন ভাঙালে? যার পথ চিরদিন গুনেছি, আজ তার পদধ্বনি শুনেছি। যার পথ চিরদিন গুনেছি, আজ তার পদধ্বনি শুনেছি। ও বাতাস, কেন আজ বাঁশি তব বাজায়ে? দিলে তুমি হৃদয় সাজায়ে। ও পলাশ, ও শিমুল, কেন এমন মোর রাঙালে? জানি না, জানি না, আমার এ ঘুম কেন ভাঙালে? যায় বেলা যাক না, আঁখি দুটি থাক না, সুন্দর স্বপ্নে মগ্ন। যেন এলো আজ সেই শুভ লগ্ন। যায় বেলা যাক না, আঁখি দুটি থাক না, সুন্দর স্বপ্নে মগ্ন। যেন এলো আজ সেই শুভ লগ্ন।
কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস, আমি বলি আমার সর্বনাশ। কেউ বলে দক্ষিণা, কেউ বলে মাতাল বাতাস, আমি বলি আমার দীর্ঘশ্বাস। কেউ বলে নদী, কেউ তটিনী, কেউ বা দিয়েছে নাম তরঙ্গিনী। কেউ বলে নদী, কেউ তটিনী, কেউ বা দিয়েছে নাম তরঙ্গিনী। আমি তো তাকে কোনো নামে ডাকিনি, আমি তো তাকে কোনো নামে ডাকিনি। সে যে আমার চোখে জলোচ্ছ্বাস। কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস, আমি বলি আমার সর্বনাশ। জোনাকির নাম নাকি আধার মানি, আমি তো দেখি আগুন জলে ভিক ভিক। জোনাকির নাম নাকি আধার মানি, আমি তো দেখি আগুন জলে ভিকি ভিক। বৈশাখে প্রথম যেদিন মেঘের মিছিলে ওই আকাশ রঙিন। বৈশাখে প্রথম যেদিন মেঘের মিছিলে ওই আকাশ রঙিন। কৃষিত হৃদয়ে বাজে আনন্দ বীণ, কৃষিত হৃদয়ে বাজে আনন্দ বীণ। আমি শুনি ঝড়ের পূর্বাভাস। কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস, আমি বলি আমার সর্বনাশ। কেউ বলে দক্ষিণা, কেউ বলে মাতাল বাতাস, আমি বলি আমার দীর্ঘশ্বাস। আমি বলি আমার সর্বনাশ, আমি বলি আমার দীর্ঘশ্বাস। এর পরের শিল্পীর কথায় চলে আসতে হয়, কারণ আমাদের সময় ফুরিয়ে আসছে আর তার মধ্যে গান শুনে নিতে হবে। তো আসতে চলেছেন যিনি, তাকে বোধহয় আলাদা করে পরিচয় দেওয়ার আগে একবার তাকে অন্যভাবে পরিচয় দেওয়া আমার খুব ইচ্ছে। বলি, হ্যাঁ, সলিল চৌধুরীর সুযোগ্যা কন্যা অন্তরা চৌধুরী আমাদের পরবর্তী শিল্পী। লাগে দোল লাগে দোল লাগে দোল পাতায় পাতায় বকুল বনের সাথে। কে যাবি আয় ছুটে মনে দেবার সময় যে ডাকে। লাগে দোল লাগে দোল লাগে দোল পাতায় পাতায় বকুল বনের সাথে। কে যাবি আয় ছুটে মনে দেবার সময় যে ডাকে। লাগে দোল লাগে দোল লাগে দোল পাতায় পাতায়। আমরা তাল দিতে পারেন?
দোল পাতায় পাতায় বকুল বনের সাথে কে যাবি আয় ছুটে মোর দেবার নেবার সময় যে ডাকে লাগে দোল পাতায় পাতায় বকুল বনের সাথে কে যাবি আয় ছুটে মোর দেবার নেবার সময় যে ডাকে লাগে দোল পাতায় পাতায়। Thank you. ফাগুন কে ডাকলাম, ফাগুন বলল আসছি, আমি বসন্তে শুধু নয়ন জলে ভাসছি। ফাগুন কে ডাকলাম, ফাগুন বলল আসছি, আমি বসন্তে শুধু নয়ন জলে ভাসছি। ফাগুন কে ডাকলাম, ফাগুন বলল আসছি। নূপুর থাকে চরণে ছন্দেরই আশায়, মুকুর প্রতিদিন বহি কার ছবি ভাষায়। শব্দ তার স্তব্ধ, তবু সে তার খোঁজে তার ভাষায়, সে খোঁজে তার ভাষায়। ভোলা কে ডাকলাম, ভোলা বলল শুনছি, আমি সুগন্ধ থেকে মুক্তি দিন রহ গুনছি। ফাগুন কে ডাকলাম, ফাগুন বলল আসছি। আগুন যদি নিজেরই উত্তাপে জ্বলে, সাগর ডুবে যায় যদি নিজের তলে, অন্তরঙ্গে বিলীন হলো কার ছলে, বিলীন সে হলো কার ছলে। মরণ কে ডাকলাম, মরণ বলল যাচ্ছি, আমি নিজের মরণ যজ্ঞের শেষ চিতা কে সাজাচ্ছি। ফাগুন কে ডাকলাম, ফাগুন বলল আসছি, আমি বসন্তে শুধু নয়ন জলে ভাসছি। ফাগুন কে ডাকলাম, ফাগুন বলল আসছি। ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত অবস্থাটা যাচ্ছিল তাতে আমরা দুজনে মিলে দুজনায় ছিলাম আর কি, সংখ্যা গরিষ্ঠতায় ছিলাম, কারণ শিল্পী আসছিলেন মঞ্চে একজন করে। কিন্তু আমরা যে এতক্ষণ ঘোষও না করলাম, এবারেও দুজনায় আসছেন, কিন্তু তারা ঘোষ হ্যাঁ আসছেন। মঞ্চে আসছেন দ্বৈত আবৃত্তিতে পার্থ ঘোষ, গৌরী ঘোষ। রবীন্দ্রনাথের হরি খেলা। পত্র দিল পাঠান কেশর খান হতে ভুনাক রাজার রানী। লড়াই করিয়া আশ মিটেছে মিয়া, বসন্ত যায় চোখের উপর দিয়া, এসো তোমার পাঠান সৈন্য নিয়া, হরি খেলবো আমরা রাজপুতানি। যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি, কেতুন হতে পত্র দিল রানী। পত্র পড়ি কেশর উঠে হাসি, মনের সুখে গোঁফে দিল চারা। রঙিন দেখে পাগড়ি পড়ে মাথে, সুরমা আঁকি দিল আঁখির পাতে। গন্ধ ভরা রুমাল নিল হাতে, সহস্রবার দাড়ি দিল ঝাড়া। পাঠান সাথে হরি খেলবে রানী, কেশরে হাসি গোফে দিল চারা।
ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো, বোল ধরেছে আম্র বনে বনে, ভ্রমরগুলো কি কার কথা শোনে, গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলোমেলো। কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো। কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা, পাঠানেরা দাঁড়ায় বনে আসি, মুলতানেতে টান ধরেছে বাঁশি। এলো তখন 100 রানীর দাসী, রাজপুতানি করতে হরি খেলা। রবি তখন রক্ত রাগে রাঙা, সবই তখন ঝিকিমিকি বেলা। পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে, ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে, ডাহিন হাতে বহে ফাগের থারি, নিবি বন্ধে ঝুলিছে পিচকারি, বাম হস্তে গুলাব ভরা ঝাড়ি, সারি সারি রাজপুতানি আসে। পায়ে পায়ে ঘাগরা ওঠে দুলে, ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে। আখির ঠারে চতুর হাসি হেসে কেশর তবে কহে কাছে আসি, বেঁচে এলাম অনেক যুদ্ধ করি, আজকে বুঝি জানে প্রাণে মরি। শুনে রাজার শতেক সহচরী, হঠাৎ সবে উঠল অট্ট হাসি। রঙিন পায়ে হেলিয়ে কেশর খাঁ, রঙ্গ ভরে সেলাম করে আসি। শুরু হলো হরির মাতামাতি, উড়তেছে ফাগ রাঙা সন্ধ্যা কাশে, নববরণ ধরল বকুল ফুলে, রক্তরেণু ঝরল তরুমূলে। ভয় পাখি কুজন গেল ভুলে, রাজপুতানির উচ্চ উপহাসে, কোথা হতে রঙিন কুচ্ছটিকা, লাগলো যেন রাঙা সন্ধ্যা কাশে। চোখে কেন লাগছে না কোন নেশা, মনে মনে ভাবছে কেশর খাঁ। বক্ষ কেন উঠছে না কো দুলি, নারীর পায়ে বাঁকা নুপুর গুলি, কেমন যেন বলছে বেসুর বলি, তেমন করে কাঁকন বাজছে না। চোখে কেন লাগছে না কো নেশা, মনে মনে ভাবছে কেশর খাঁ। পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি কোমলতা, বাহুযুগল নয় মৃণালের মতো, কণ্ঠস্বরে বজ্র লজ্জা হতো। বড় কঠিন শুষ্ক স্বাধীন যত, মঞ্জরিহীন মরুভূমির লতা। পাঠান ভাবে দেহে কিংবা মনে রাজপুতানির নাইকো কোমলতা। তান ধরিয়াই মন ভূপালিতে, বাঁশি বেজে উঠল দ্রুত তালে, কুণ্ডলেতে দোলে মুক্তামালা, কঠিন হাতে মোটা সোনার বালা, দাসীর হাতে দিয়ে ফাগের থালা, রানী বনে এলেন হেন কালে। তখন তান ধরিয়াই মন ভূপালিতে, বাঁশি তখন বাজছে দ্রুত তালে। কেশর কহে তোমারই পথ চেয়ে, দুটি চক্ষু করেছি প্রায় কানা। রানী কহে আমারও তাই দশা, 100 সখী হাসিয়া বিবসা। পাঠানপতির ললাটে সহসা, মারেন রানী কাঁসার থালাখানা। রক্তধারা গড়িয়ে পড়ে বেগে, পাঠানপতির চক্ষু হলো কানা। বিনা মেঘে বজ্র রবের মতো, উঠল বেজে কারা না কারা। জ্যোৎস্নাকাশে চমকে ওঠে শশী, ঝনঝনিয়ে ঝিকে ওঠে ওসি। সানাই তখন দ্বারে কাছে বসি, গভীর সুরে ধরল কানারা। কুঞ্জবনে তরু তলে তলে, উঠল বেজে কারা না কারা। বাতার বেয়ে ওড়না গেল উড়ে, পড়ল খসে ঘাগরা ছিল যত। মন্ত্রে যেন পোতা হতে কেড়ে, বাহির হলো নারী শয্যা ছেড়ে। 100 বীর ঘিরল পাঠানেরে, পুষ্প হতে 100 সাপের মতো। স্বপ্ন সম ওড়না গেল উড়ে, পড়ল খসে ঘাগরা ছিল যত। যে পথ দিয়ে পাঠান এসেছিল, সে পথ দিয়ে ফিরল না কো তারা। ফাগুন রাতে কুঞ্জ বিতানে, মত্ত কোকিল বিরাম না জানে। কেতুনপুরে বকুল বাগানে, কেশর খায়ের খেলা হলো সারা। যে যে পথ দিয়ে পাঠান এসেছিল, সে পথ দিয়ে ফিরল না কো তারা।
আমরা বসন্ত ছাড়িয়ে এবার একটু হেমন্তের দিকে যেতে পারি রিনি? সেরকম যেন ঋতুর হিসেবটা আমার গুলিয়ে যাচ্ছে, কিন্তু তুমি যখন বলছো তাহলে হ্যাঁ। বেশ, আপনারাও সবাই যদি হ্যাঁ বলেন তাহলে মঞ্চে ডেকে নি হৈমন্তী শুক্লাকে। হৈমন্তী শুক্লা আসছেন মঞ্চে। আবিরের আরেকটি নাম প্রেম, আবিরের আরেকটি নাম প্রেম, যে প্রেমে ভালোবাসা জাগে। আবিরের আরেকটি নাম প্রেম, যে প্রেমে ভালোবাসা জাগে। আবিরের আরে